মাসালা কেনাটা একবারে সহ গাছে নিতেছে শাক ও এদিকে আমার শাক এদিকে চাষ করতে এমনি এবার সবার আসছে মজা শাক কিন্তু এটা কিন্তু খুব ভালো একটা গরু রেখা হয়নি গরু খাওয়াই দিতে মানুষ অনেক উপকার এটা ছাড়া আরেকটা আছে যে এটাও খায় এখন কলমি খুবই ভালো কলমি গুলাম কয়েক জাতের একটা চিকুন একটা মোটা আমরা ইয়ার নদীর পাড়ে হেলে আমরা কলমি লিসে অনেক দেখলাম আগেও নিচে দা এটা সেরকম স্বাদ কিন্তু ভাজি করে স্বাদ আবার ধর চুটকি দেওয়া করে আবার মাছ দেওয়া করে না এক একজন এক এক